আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেকানিক্স মোটরসাইকেলের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা মেকানিক্স মোটরসাইকেল বাংলাদেশে মোটরসাইকেলের যাবতীয় টুরিং ক্যারিয়ার থেকে শুরু করে ক্র্যাশ গার্ড আমরা বাংলাদেশে ম্যানুফ্যাকচার করি। তো আজকে হচ্ছে গিয়ে ভাইয়া আসছে সিবিএক্স নিয়ে, CB150X। তো এইটার হচ্ছে গিয়ে আমরা পিছনের ক্যারিয়ার, টপ বক্স, ক্যারিয়ারের সাথে হচ্ছে গিয়ে স্যাডল স্টে অ্যাটাচ এবং সামনের ক্র্যাশ গার্ড করে দিছি। সাথে হচ্ছে গিয়ে আমাদের ইম্পোর্টেড ক্র্যাশ গার্ড প্রোটেক্টরও লাগায় দেওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে দেখাই। প্রথমেই আমরা হচ্ছে ক্র্যাশ গার্ডটা দেখি। ক্র্যাশ গার্ডটা হচ্ছে গিয়ে এখান থেকে সাপোর্ট করা। এটা তিনটা মাউন্ট আছে। এখান ফার্স্টে একটা টিয়ার থেকে, এরপর মাঝখানের মেইন মাউন্ট থেকে এবং পিছনের চ্যাসি থেকে, তিনটাই চ্যাসি থেকে নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে লাগানো হয়েছে প্রোটেক্টর, ক্র্যাশ গার্ড প্রোটেক্টর। এগুলো যখন বাইকটা পড়ে যাবে তখন বাইকটাকে ইনিশিয়াল যে ইম্প্যাক্ট আছে সেটা থেকে রক্ষা করবে। এখানে এক সেট দেওয়া আছে, এখানে এক সেট দেওয়া আছে, এরকম করে ওই পাশেও দেওয়া আছে এবং এখানে দেওয়া আছে। আমরা যেই কালারটা ইউজ করতেছি এই কালারটা হচ্ছে গিয়ে পাউডার কোটিং। এটা অ্যাকচুয়ালি হিট দিয়ে করা হয়, যার কারণে হিটে বা যে কোনো প্রবলেমে এই কালারটা উঠে যাবে না। প্লাস নর্মাল রঙের থেকে এই রংটা অনেক বেশি দিন টিকবে, অনেক বেশি স্থায়ী হবে। এরপর আমরা চলে আসি হচ্ছে গিয়ে ক্যারিয়ারে। CB150X এর যে ক্যারিয়ারটা সেটা হচ্ছে গিয়ে স্যাডল স্টে এবং টপ বক্স, টপ ক্যারিয়ার দুইটা একসাথে, কারণ একসাথে থাকলে এটার স্ট্রেংথটা বেড়ে যায়। তো প্রথম মাউন্ট আমরা নিচ্ছি হচ্ছে গিয়ে পাদানি থেকে, তার পরবর্তীতে মাউন্টটা নেওয়া হয়েছে গ্র্যাবরেল থেকে। গ্র্যাবরেল খুলে ফেলতে হবে অবশ্যই আপনাকে যদি আপনি এটা ইনস্টল করতে চান। আর এটা দেখতেছেন, এটা হচ্ছে টপ বক্সের মাউন্ট। তো এখানে হচ্ছে টপ বক্স মাউন্ট করা হয়। আর পিছনে একটা এই পাশ থেকে ওই পাশের কানেক্টিং রড আছে, যার কারণে এটা অনেক স্ট্রেংথ হয়েছে। আর এখানেও হচ্ছে গিয়ে এক সেট প্রোটেক্টর লাগানো হয়েছে যেন বাইকটা পড়ে গেলে এই পাশে কোনো ইম্প্যাক্ট না লাগে। তো ওভারঅল হচ্ছে গিয়ে এই দুইটা প্রোডাক্টের দাম, এটার পিছের ক্যারিয়ার এবং সেলস্টে, এটার প্রাইস হচ্ছে গিয়ে বর্তমানে 7,000 টাকা। এবং সামনের যে ক্র্যাশ গার্ডটা সেটার প্রাইস হচ্ছে গিয়ে 7,000 টাকা। আর ক্র্যাশ গার্ড প্রোটেক্টর যেগুলো, এগুলোর প্রাইস হচ্ছে গিয়ে 900 টাকা প্রতি জোড়া। তো এই হচ্ছে গিয়ে আপাতত CB150X এর আমাদের প্রোডাক্ট। ইনশাল্লাহ আমরা আরো কিছু প্রোডাক্ট সামনে নিয়ে আসবো, যেগুলো নিয়ে আসবো সেগুলো নিয়ে পরবর্তী আমরা আরো ভিডিও আপনাদেরকে দিব। তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন যদি আপনি বাইক রিলেটেড এরকম ভিডিও আরো দেখতে চান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আনটিল দেন সবাই হেলমেট পরে বাইক চালাবেন না, মুসিফ থাকা ট্রাই করবেন।